ভারতের একদল বিমানবালার কাণ্ডজ্ঞানহীন কাজ দেখে সবাই হতবাক। তারা ৯৯ ক্যারেট খাঁটি সোনা গলিয়ে নেয় আগুনে, তারপর সেই তরল সোনায় মিশিয়ে দেয় বিশেষ এক প্রকার তরল, যা আগে থেকেই প্রস্তুত করা ছাঁচে ঢেলে রাখা হয়েছিল। ২ বছর ৬ মাস ধরে সেই সোনা ঠান্ডা হতে থাকে, আর শেষে তা পরিণত হয় ছোট ছোট সোনার বলে। কিন্তু সমস্যা হলো বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা। তাই তারা সেই সোনার বলগুলোর ওপর ঢেলে দেয় গাওলি গেই সস, আর তা শুকিয়ে গেলে ঢেকে দেয় এটি সোনালী পাতলা আবরণে। এভাবে তৈরি হয় কোটি টাকার চকলেট বল। সব প্রস্তুতি শেষ হলে বিমানবালারা ভান করে যেন কিছু হয়নি সেগুলো নিরাপত্তা কর্মীদের দেখায়, কিন্তু কেউ কিছু সন্দেহ করে না। বিমান নামার পরপরই তারা ক্রেতার সঙ্গে দেখা করে ক্রেতা পণ্য দেখে এতটাই খুশি হন যে সঙ্গে সঙ্গেই তাদের $1,00,000 দিয়ে দেন। এই সহজ লাভ দেখে বিমানবালারা আবার শুরু করে নতুন প্ল্যান। কিন্তু তারা জানতো না তাদের অস্বাভাবিক আচরণ নজরে পড়ে গেছে গোয়েন্দা ফু বলু। যখন তারা আবারও সোনা নিয়ে বিমানে উঠছিল, ঠিক তখনই